আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ওয়েলকাম টু মাই চ্যানেল KVM। আর আমি মারুফা চলে এলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমি আছি এই মুহূর্তে আমাদের জিঞ্জিরার পার্টি অফিসে আছি। আর পার্টি অফিসে এই জন্য আজকে আমাদের যে মন্ত্রী আছে, বিদ্যুৎ জ্বালানি মন্ত্রী, ওনার যে PS ময়ি মামুন ভাই, মানে মুজাহিদ ইসলাম মামুন ভাই, তার জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য চলে আসলাম পার্টি অফিসে। তো জন্মদিনের শুভেচ্ছাটা আমরা কিভাবে জানাচ্ছি, কি করছি, ছোট্ট একটা ভিডিও শেয়ার করব আপনাদের কাছে। অবশ্যই আপনাদের ভালো লাগবে, সবাই দেখুন আর সাথে থাকুন। এই হচ্ছে আমাদের আওয়ামী লীগের পার্টি অফিস। ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা এখন আমার ভিডিওকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদের অনেক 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 ধন্যবাদ। আশা করি আমার পাশে থাকবেন আর অনেক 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 ভালোবাসা দিবেন। অলরেডি আমার চ্যানেলে 100টা সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, আর এটা শুধুমাত্র আপনাদের জন্য। এভাবেই আমার পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মারুফা চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে।